গাইস এটা হলো বাজ পাখি, সাথে আছে টিয়া পাখি। টিয়া পাখিগুলো কথা বলতে পারে। যদি কেউ কেনার ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হাই গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আছে পাখির খামারে। সো আজকে সে অনেক রকমের পাখি দেখবো, অনেক রকমের পাখি আছে নাকি খামারে। সো এটাই দেখবো, এটাই দেখার উদ্দেশ্য রওনা দিছি। এই কয়েকদিন আমার মন খুব খারাপ ছিল। সো আজকে দাদার সাথে যাচ্ছি। তো আজকে মনটা অনেক ভালো লাগতেছে আমার। পাখি দেখার উদ্দেশ্য রওনা দিলাম। তো অনেক সুন্দর সুন্দর পাখি আছে, সেগুলো আজকে দেখবো এবং কি আপনাদেরও দেখাবো। চলেন যাওয়া যাক। A broken neighbor is your mind. All the scars, let's leave them behind. We light the world up now, let us fire in your eyes. To the darkness, into the night. A broken neighbor is your mind. All the scars, let's leave them behind. We light the world up now, let us fire in your eyes. To the darkness, into the night. Fucking hands up. হাই গাইজ, অবশ্যই চলে আসলাম দাদার বাসায়। তো এখন উপরে যাচ্ছি, উপরে হলো কবুতরের খামার। আগে কবুতরের খামার দেখবো, তারপর আপনাদের দেখাবো হলো সুন্দর সুন্দর টিয়া পাখি এবং কি বাজ দড়ি পাখি। টিয়া পাখি কীভাবে কথা বলে এটাও আপনাদের দেখাবো। সো এই মানে কথা বলা পাখিগুলো বিক্রি করা হয়। যদি আপনারা কিনতে কেউ ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হলো কবুতরের আমার। এটা ছোট, মানে এটা হলো ছোট। তো বড় করে আছে অন্য জায়গায়, ওইটাও দেখাবো আপনাদের পরে। তো সাধারণত আপনারা যে কোনো কবুতর এই জায়গায় পেয়ে যাবেন, যে কোনো কবুতর, সব ধরনের কবুতর আছে এই জায়গা। তো এই জায়গার থেকে আর একটা খামার আছে, ওই জায়গায় আরও সব কিছু বেশি আছে। তো ওই জায়গায় আপনাদের দেখাবো। এ হলো বাজগর পাখি এবং সে জায়গায় আছে টিয়া পাখি, চড়ুই পাখি। যে ধরনের পাখি মানে সব ধরনের পাখি এই জায়গায় পাওয়া যায়। বাট এই টিয়া পাখিগুলো কথা বলে, কথা বলা পাখি যদি আপনারা কেউ কিনতে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।